কলকাতা 46 চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো। এটা একটা রুফটপ ক্যাফে, যার লিফটে করে সোজা চলে গিয়েছিলাম 5th ফ্লোরে। এবং ঢুকে বস, আমি তো জাস্ট অবাক। সেরা সেরা অ্যাম্বিয়েন্স, রীতিমতো জায়গাটার প্রেমে পড়ে যাবে তোমরা। চারপাশটা এতটাই অপূর্ব এবং সিটিং অ্যারেঞ্জমেন্টও বেশ ভালো মতনই রয়েছে। সো ফটো তোলার জন্য একটু পোস্ট দিচ্ছিলাম, ওই আর কি। তারপর চলে আসলো আমাদের মকটেল, যেটা দেখতে যতটা আকর্ষণীয় খেতে ততটাই সুন্দর। নিয়েছিলাম চাইনিজ কম্বো, যেটার ওপর 50% ডিসকাউন্ট ছিল। এবার আসি ওয়ান অফ দ্য চিপেস্ট থালি। 189-এর এই ননভেজ থালিটার মধ্যে রয়েছে 10 রকমের আইটেম, ড্রিঙ্কস থেকে শুরু করে লুচি, সাদা ভাত, চিকেন আর শেষমেশ পায়েস। সো আমি তো এটা এনজয় করি, তোমরা সাবস্ক্রাইবটা করে দাও।